Hello friends, welcome to my channel NKRyourclass। আজ আমরা পড়ব বাংলা অনুচ্ছেদ একটি গৃহপালিত পশু বা প্রিয় গৃহপালিত পশু কুকুর। যেসব পশুদের বাড়িতে পোষা হয় তাদের বলে গৃহপালিত পশু। আমার প্রিয় গৃহপালিত পশু হলো কুকুর। কুকুর হলো একটি বিশ্বস্ত ও প্রভুভক্ত প্রাণী। আমরা অনেকেই এই পশুটিকে খুব যত্নের সঙ্গে পালন করি। এটি একটি 4 পাওয়ালা প্রাণী। এদের সারা দেহ পশমে ঢাকা থাকে। এদের দাঁত ও পায়ের নখ খুব ধারালো হয়। কুকুর সহজেই পোষ মানে। এরা প্রভুর জন্য প্রাণও দিতে পারে। আজকের মতো আদিমকালেও কুকুর মানুষের বন্ধু ছিল ও শিকারের সাথী ছিল। এদের ঘ্রাণ শক্তি ও শ্রবণ শক্তি খুব প্রবল। কুকুর নানা জাতের হয়, যেমন অ্যালসেশিয়ান, গ্রেহাউন্ড, ল্যাপডগ, টেরিয়ার ইত্যাদি। জাতের পার্থক্যের সাথে এদের দেহের গঠন, রং ও স্বভাবের অনেক পার্থক্য দেখা যায়। কুকুর মাংসাশী প্রাণী। মাংসই এদের সবচেয়ে প্রিয় খাদ্য। এরা ভাত, রুটি, দুধ, মাছ ইত্যাদিও খায়। এরা সার্কাসে খেলা দেখায়, রাত জেগে প্রভুর বাড়ি পাহারা দেয়। আবার ঘ্রাণ শক্তির সাহায্যে চোর ডাকাত ও অপরাধী ধরতে পুলিশকে সাহায্য করে। বরফের দেশে কুকুর গাড়ি টানে। কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়। আমার বাড়ির পোষ্য কুকুরটি 3 বছর ধরে আমাদের বাড়িতে আমাদের সঙ্গে আছে। সে আমার প্রিয় বন্ধু, আমার খেলার সাথী। আমি তাকে বেড়াতে নিয়ে যাই ও তার খেয়াল রাখি। বিশ্বস্ততা
ও প্রভুভক্তির কারণে এরা খুব সহজেই মানুষের মনে জায়গা করে নেয়। Like and share the video.